হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি আরাফাত। তো আজকে আমরা যাচ্ছি বটিয়াঘাটার সুন্দর একটি গ্রামে। তো এই মুহূর্তে আমরা এখন বের হব, আমার টিমমেটরা সকলেই চলে আসছে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, রাইডিংটা উপভোগ করুন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। হ্যাঁ, অবশেষে আমরা চলে আসলাম আমাদের সেই গন্তব্যে আমরা পৌঁছে গেলাম। তো এইখানের পরিবেশটা আসলে অনেক মনোরম, অনেক সুন্দর। এখানে আসার পথে আমাদের সাথে বেশ কিছু বাধা বিপত্তি আসে, সেগুলোকে অতিক্রম করে আমরা অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্যে। তো এইখানের পরিবেশটা আপনারা উপভোগ করুন। So I won't hold back, and you should know that what's never good just have regrets.
নদীতে এখন জোয়ার চলতেছে, তো জোয়ারের পরিমাণটা এখন খুব একটা বেশি না, যার কারণে ঢেউগুলো অনেক ছোট। এই এখন আমরা আরাফাতের ভিডিওতে আছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা ওর প্রমোশনটা করাই দিই যে সবাই আরাফাতকে অনেক সাপোর্ট করবা, যারা ভিডিও দেখতেছো তারা সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা সারাক্ষণ। তো ভিউয়ার্স, আজকে আমাদের বটিয়াঘাটার ট্যুরটা এই পর্যন্তই থাকতেছে। সময় স্বল্পতা ও শীতের বেলার কারণে আমাদের ভিডিওটা আমরা চাইলেও বেশি বড় করতে পারতেছি না। একটু পরেই সন্ধে হয়ে আসবে, তো আমাদের গন্তব্য অনেকটাই দূর, তো আমাদের আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা হতে হবে। বটিয়াঘাটা আরও বেশ কিছু সুন্দর সুন্দর জায়গাগুলো সামনের দিকে আসছে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা সেই দিকে যেতে পারতেছি না। তো চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ওই জায়গাগুলো দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা করুন। ততটুকু সময় পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গেছি, আমাদের পরবর্তী প্ল্যান গদখালি। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা করুন। তো আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আবারও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।